আব্বা কি করছো? তোমার সাথে একটা কথা ছিল। কি বলবি বল। আব্বা আমি বিয়ে করতে যাই। লাহে কালা চোদা ছেলে, এখন তোর বিয়ের বয়স হয়েছে, তুই এখন জাঙ্গি পড়া শিখলি না, তুই বিয়ে করবি? আব্বা তুমি হয়তো জানো না জাঙ্গি আমি কেন পড়ি না। আমার নুনুর জোরে না সপ্তাহে সপ্তাহে জাঙ্গি ফাটে, এই জন্য বলছি বিয়েটা দিয়ে দাও। আমি আর পাচ্ছি না অত জাঙ্গি কিনতে। লাহে খান কি ছেলে, নুনুর জোরে জাঙ্গি ফেটে যাচ্ছি, কাজ করে বলে তো মরদ নয়, তুই নিজের পেটের ভাতই করতে পারিস নি, এখন যে বিয়ে দি তোর পক্ষে খেতে কি দিবে? লাহে খান কি ছেলে, তুই আবার নিজের পায়ে দাঁড়া, তারপর তোর বিয়ে দেবো। আব্বা তুমি যে নিজের পায়ে দাঁড়াতে বলছো না, নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে না নিজের নুনুটার খাওয়া হবে না, তখন নুনুটা নিজের পায়ে দাঁড়াতে পারবে না, তখন জীবনটা না পুরো হয়ে যাবে, জীবনটা বেকার হয়ে যাবে। তাই বলছি আব্বা বিয়েটা দিয়ে দাও, দেখবে না অনেক খাটবো আমি, মাথার ঘাম নুনুতে ফেলবো, নুনুর ঘাম নিচে ফেলবো, সব কাজ কাম এক করে দেবো, বুঝলে আব্বা? বিয়েটা দিয়ে দাও। শোন পটলা, তোর বিয়ে আমি এখন দেবো না, আগে নিজের পায়ে দাঁড়াবি, তারপর তোর বিয়ে দেবো, তার আগে আমি বিয়ে তোর দেখতে পারবো না। আব্বা তুমি যদি আমার বিয়ে না দাও না, আমি পাড়া সবাইকে রটিয়ে দেবো। তুমি না ওই পাশের বাড়ি তোমার রঙলা ভাইয়ের সাথে ডেলি তুমি লাগালে কোঠালো, তখন তো তোমার খুব মজা লাগে। আমারটা ভেবো না যে আমার ছেলেরও বয়সটা হয়েছে, মজা পাবে। হ্যাঁ খান কি ছেলে পাড়া সব করে রটিয়ে দেবো। এর চামড়া ছিল না গাছে বেঁধে তোমাকে উধুম টানানি করাবে। আরে সুরে বাচ্চা, কি গান মারানি ছেলে হয়েছিস বটে, নিজের আব্বাকে ফাঁসিয়ে দিবি? আচ্ছা ঠিক আছে, থাম থাম, তুই কোন মেয়ের কথা বলছিস? চল আমাকে কালকে নিয়ে যাবি, আমি তোর বিয়ে দিয়ে দেবো। বাবা কথায় আছে সোজা আঙুলে ঘি না ওঠে না, আর একটু দেখাতে হয়। ঠিক আছে আবার তুমি থাকো তাহলে, আমি আসি কালকে দুজনে মিলে দেখতে যাবো তোমার বৌমাকে। খানকির ছেলে পাক্কা ঢেমনি বিটা হয়েছে, খানকির ছেলে যে এরকম কেন? যাকগে, বিটা দিয়ে দিন, আরে না আমার গাঁটটা মেরে ওর উঠিয়ে দেবে। না না না, এরকম ভুল কাজ করা যাবে না। পটলা, লাই বা পটলা, এদিকে আয়, বেলা হয়ে যাচ্ছি, আবার এত দূর রাস্তা যাবি? আসছি আব্বা আসছি। বলো আব্বা কি বলছিলে বলো। লাই, তোর কি বুদ্ধি হবে না? এত দূর রাস্তা যাবি, সন্ধ্যা লেগেছে, গায়ে হলুদ আছে, যা তাড়াতাড়ি বৌমাকে নিয়ে চলি যা। কই গো আমার লাল কুমড়ো বউ, তাড়াতাড়ি এসো, সন্ধ্যা লেগে যাবে না হলে। আসছি আসছি। বৌমা, রাস্তা যেন ভালো করে যাইও, কোনো অসুবিধা যেন না হয়। আরে আব্বা দরদ একবার উতলে উঠছে, কোন ছেলেটা এতদিন ছিল কোন জায়গায় গিয়ে এলে তখন তাই কথা বলেনি। কি ভালোবাসা দেখাচ্ছে বৌমার উপর। লাই খানকির ছেলে, কালা চুদা, তুই তো ছেলে হারামি, ওই দিন বৌমাকে সাবধানে লিয়ে যেতে বলছি, তুই তো সুদা ছেলে লয়, আমি তো বেকা জন্মিলি, আর কি বলি বল। আব্বা তুমি যে কত সোজা, একবার জিলিপির মতো লাগে তোমাকে, তুমি তো বলটা এত বেকা, এই তোমার ছেলে বেকা হবে তো সোজা হবে নাকি? আসলে তোর কোনো দোষ নেই খানকির ছেলে, আমি যে কি করিলাম, তুই খানকির ছেলে পয়দা হয়ে গেলি। আব্বা মুখের ভাষা সোজা করো, পাশে তোর বৌমা দাঁড়িয়ে আছে। খান কি ছেলে আজকাল খান কিছু হল না, বুড়ো হয়ে বাল পেকে গেল, কথা ভাই দেখো। খান কি ছেলে কবে যে বুদ্ধি হবে? হ্যাঁ এই বাল মুখ ছোড়া, যা তাড়াতাড়ি যা, বেশি বকিস না, শুনছড়া হ। আব্বা তুমি কি লাগালে ঝামেলা কেন করছো? ছাড়ো না আব্বা, একটা কথা বলবো? হ্যাঁ বল, কি বলবি বল। বলছি আমার তো আব্বা বিয়ে হয়ে গেছে, তো বলছি শ্যামলী ভাবির সাথে লটার পড়াটা কম করো, একবার ধরা পড়ে গেলে আব্বা আমার মান সম্মানটা কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে আব্বা। এ খানকির ছেলে পায়ে থেকে চোটে খেলে মুখে দুমা দুম দিয়ে দেবো, যা হে চুদির ভাই, আজে বাজে কথা বলছি, যা বেরু। খানকির ছেলে এটা ভালো কাজে যাবে তো গাল শুনে যাবে, হ্যাঁ চুদির ভাই। ডগো আব্বা তা থাক আর আসছে। চলো তো গিন্নি, আর এখন রওনা দিই, সন্ধ্যা লেগে আসলো, আগে আগে পৌঁছাই। হ্যাঁ চলো চলো, সন্ধ্যা লেগে আসলো যে। আব্বা থাকো তাহলে, আমি আসছি। যাও বৌমা যাও, ভালোভাবে যাবে, যাও। আব্বা কথা যেটা বললাম সেটা যেন মাথায় থাকে, ভুলে যাও না জানে, নাহলে কিন্তু অসুবিধা আছে। লাহে কেলামও মারিস নি, তাতে যা হে, বেলা চলে যাচ্ছি। হ্যাঁ মা ভালো আছে, তোমার মতো শাশুড়ি পেয়েছি, ভালো না পেলে খারাপ থাকা যায় না। ঠিক আছে মা, আমি এই তো আসলাম, একটু আরাম করে তারপর না খাওয়াটা দেবে। ও চলো একটু বসে থাকো তাহলে, একটু আরাম নেই তারপর খাওয়া দাওয়া করবো। ঠিক আছে চলো গেলি, একটু বসে আরাম করে নি, সারা রাস্তা যে খাটনি করে এলাম,
কি গরমটা পড়ছে, জামাটা পুরো ভিজে গেছে মা। চলো বউ চলো। ও বউ, তোমার আব্বা মরলো কি করে গো? শাশুড়ি আমার কত জন আছে, হাট্টা গাট্টা আছে, কি করেছে থাকে একলা জীবন, কি করেছে কাটায়। হ্যাঁ, শ্বশুরটা মরে গেল সকাল সকাল, মেয়েটার জীবনটা আরাম হয়ে গেল গো। লাইগো, তুমি কি বলছিলে কি? তোমার মুখে মতি কথা কিন্তু খুব একটা ভালো লাগছে না, তুমি কথাবার্তা ঠিক করে বলো। গিন্নি এত চড়ছো কেন? আসলে বিষয়টা সেরকম না, শাশুড়ির এখন জ্বর আছে তো তাই সে বললাম যে অল্প বয়সে বাবা চলে গেছে, শাশুড়ির জীবনটা একবার নদী ভাঙা কান্ডারি হয়ে গেছে, সেটাই বলছি। আমার মাকে নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি আমাকে নিয়ে বাবা তাই হবে বেশি বেশি। ঠিক আছে, একটু বসো, একটু বাথরুম থেকে আসছি। কি বলবো বলতে লজ্জা লাগে। বউ তো বউ, শাশুড়ি তো সে মাল, মালটাকে যা করে পটাতেই হবে। বউ থাকবে, শাশুড়িও থাকবে, দুটোকে ছাড়বো, দেখি একবার ট্রাই মেরে কেমন হয়। থাক না, রাতের কথা রাতে দেখা যাবে। তোমার সাথে কিছু কথা আছে, এখানে শোনো না। কি করে বলি বলো, কথাটা কিভাবে নেবে, কি করে বলবো, বিষয়টা খুঁজে পাচ্ছি না। বলে ফেলে, কিছু মনে করো না। বলছিলাম কি আর বলবো, মনে কষ্ট পেছে লাভ নেই। প্রথম দেখাচ্ছে তোমাকে দেখে আমি ফিদা হয়ে গেছি। আমার মন চাইছে না তোমাকে শাশুড়ি বলতে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি লাভ না, আমি তোমাকে বিয়ে করতে চাই। ও চুপো চুপো, চাচা না, এই যে গায়ে মেরেছে, থামো, কথা বুঝার চেষ্টা করো, আমি ওইভাবে বলতে চাইনি। আমার প্রথম আর ভালোবাসা, তুমি আমার প্রথম বউ, আমি এরকমটা চাইনি সোনা, ভুলে গেছি সোনা, সরি। আমাকে ভুল বুঝলি, চলে গেলাম তোকে ছেড়ে, আর আসবো না। আমি বাড়ি চলে গেলাম, থাক তুই তোর মতো। এতদিন ভালোবেসে তুই আমাকে আজও চিনলি না, ভুল বুঝলি। ঠিক আছে, আমি তোকে ছেড়ে চলে গেলাম।